হ্যালো গাইস, তো আজ আমি সম্পূর্ণ ভিডিওটা দীপঙ্করদার ফার্মের আগের একটা ভিডিও দেওয়া ছিল ইউটিউবে। তো আজ আমি পুরো সম্পূর্ণ কিছু নতুন পাখির ভিডিও দেখাবো, আর দাদা কিভাবে ভালো বাচ্চা কনুর পাখির বাচ্চা তোলে বা 3-4টে করে এক একটা খোপে বাচ্চা কিভাবে তোলে সেই নিয়ে বলবো। তো প্রথমে বলবো, এখানে কিছু নতুন পাখি আনা হয়েছে। সান আনা হয়েছে, কিংসন বেলি, হাইপার রেড ফ্যাক্টর পাইনঅ্যাপেল, এছাড়াও আনা হয়েছে ব্লু পাইনঅ্যাপেল। তো প্রথমে বলবো, এদের খাবার বলতে সবজি, মেনলি সবজির ওপর ডিপেন্ড করে পাখিগুলো, সবজি ফল। তাছাড়া দানা খাবার তো অবশ্যই দুপুরে করে দেবেন। সবজিটা একটু বেলা ওই 10টার পরে দেওয়ার চেষ্টা করবেন সবসময়, আর বেলা খাবারটা দুপুরের দিকে। তো সবজি বলতে আপনারা নর্মাল যেগুলো পাওয়া যায় বাজারে, বটবটি, গাজর, বিন, এছাড়া আছে পেয়ারা, আপেল, আর তাছাড়া প্রতিদিন ওদেরকে দিতে হবে ছোলা, বাদাম আর মটর ভিজিয়ে প্রতিদিন ওদেরকে দিতে হবে। তাছাড়া এদেরকে দুপুরে দিতে পারেন সব ফুড বলতে সব ফুডের মধ্যে ওরা সবজিও থাকে, প্লাস ভুট্টা সিদ্ধ, গম সিদ্ধ, আর একটা পোলট্রির ডিম পুরো মাখিয়ে ওদেরকে দিতে পারেন। তাতে কী হবে, ওদের ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ হয়ে যাবে, আর সবজি থেকে যথেষ্ট পরিমাণে ভিটামিন ক্যালসিয়াম পেয়ে যাবে বা মিনারেলস পেয়ে যাবে। তাই বলবো, কনুর পাখি যারা চাষ করছেন অবশ্যই করে কনুর পাখিকে সবজিটা ব্যবহার করবে। আর এখানে দাদা কিছু হাইপার রেড ফ্যাক্টরে কনুর এনেছে পাইনঅ্যাপেল। তো এদের হোম বিট করে বাচ্চা সেল করবে এর পরের বারে। তো এখন এদের বয়স হয়নি, বয়স মাসখানেক কম আছে। তো যখন সেল করবে তখন আপনারা এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই দাদাটা কনুরের ওপর সব কিছু, মানে কনুর পাখি যদি কেউ নিতে চান অবশ্যই এই দাদার থেকে নিতে পারেন, দোকানের থেকে অনেক কমে পেয়ে যাবেন। আমি এই দাদাটার নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো, তাছাড়া আমার নাম্বারটা দিয়ে দেবো, চাইলে আমার সাথেও যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া বলবো, ওদের যখন বাচ্চা থাকবে তো বাচ্চাটা প্রতিদিন দেখার চেষ্টা করবেন। আর বাচ্চাগুলো একটু আগে পিছু, মানে দুটো খোপে বাচ্চা সেম বাচ্চা থাকলে এর বাচ্চা ওর বাচ্চা একটু মিশিয়ে দেবেন। তাতে কী হবে, বড় বাচ্চাগুলো এক জায়গায় দিতে পারবেন, তাতে ওদের খাওয়াতে সুবিধা হবে, আর ছোটো বাচ্চাগুলো আর এক জায়গায় দিতে পারবেন, তাতে ওদের খাওয়াতে সুবিধা হবে, কোনো বাচ্চা মার যাবে না। আর বাচ্চা যখন থাকবে অবশ্যই করে সব ফুড ব্যবহার করবেন। এছাড়া ওদেরকে দিতে হবে ভিটামিন ক্যালসিয়ামের ডোজ। তো বাচ্চা যখন উঠে যাচ্ছে আবার ফের ওদের ভিটামিন ক্যালসিয়ামের ডোজ দেবেন। তো ক্যাডিসল ডিসি ব্যবহার করবেন ক্যালসিয়ামে, আর ভাইমিনাল ভিটামিন বা রিকোবি এগুলো ব্যবহার করতে পারেন। মাঝে মধ্যে লিভার টনিকটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ ওদের লিভারজনিত কোনো সমস্যা থাকলে সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো ভিডিওটা আমি বেশি লং করব না, ভিডিওটা শর্ট টাইম ভিডিও ছিল। তো এই ছিল আমার ভিডিও। যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন।